ট্রেতে রাখা খাবারগুলো টুনটুনি অফার প্লেটারে খেতে আমরা আজকে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের রোডসাইড কিচেনে। ভাবলাম দেখে আসি কি এমন আছে এই টুনটুনি অফার প্লেটারে, আসলে কি তারা এত পরিমাণ ফুড দিবে। সো চলে গিয়েছিলাম, ভেতরের ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে সুন্দর। মেঘের একটা থিম ছিল, দোলনা ছিল, তারপর রেলওয়ে একটা থিম ছিল, এখানে মিরর করা ছিল। সো ভিডিও না নিলে তো আর হয় না, ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। তাদের ইন্টেরিয়র অনেক বেশি সুন্দর ছিল, ভেতরের পরিবেশ ভালো ছিল এবং তাদের স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল, যেটা ভালো সেটা বলতেই হবে। আর এই যে আমি ছোট্ট করে একটা মেনুর ক্লিপ দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপরে দোলনায় নিজে একটু ঢং করে নিচ্ছি, যেহেতু খাবার আসতে অনেক সময় লাগাচ্ছিল। সো এই যে রিক্সা থিম দেখে এখানে একটু ভিডিও করে নিলাম। এরপরে খাবার চলে আসছে, 2 রকমের রাইস ছিল, মশলা রাইস, তারপর ফ্রাইড রাইস, আর চিকেনটা কি পরিমাণ বিগ সাইজের তোমরা দেখতেই পেলে। এখানে মাঞ্চুরিয়ান ছিল, তারপর ভেজিটেবল ছিল, বাঁধাকপি দিয়ে কিন্তু একটা সুন্দর করে সালাদ দিয়ে তারা সালাদ সার্ভ করেছিল, যেটা আমাদের 2টা প্লেটারেই পড়ে গিয়েছিল। এই যে এটা বার্গার দা ছোট ভাই প্লেটার, যেটা আমরা অর্ডার করেছিলাম, প্রাইস ছিল 200 টাকা। সো বার্গার দা ছোট ভাইয়ের বার্গারটা আসলে বেশি ছোট ছিল, ওয়েজেসটা মোটামুটি ছিল, আর চিকেনটা ভালোই ছিল, খারাপ না। তবে যেহেতু আমি অনেস্ট রিভিউ দিব, আমি কোনো পেইড রিভিউ করছি না, সো আমার কাছে মনে হয় তাদের সব কিছু ভালো হওয়া সত্ত্বেও ফুড টেস্টটা একটু ডিসঅ্যাপয়েন্ট করেছে। ফুড টেস্ট যদি তারা আরেকটু ভালো করতে পারে তাহলে আরও ভালো করবে। আসলে সবার আমার মনে হয় ফুড টেস্ট একরকম না। তোমরা চাইলে কিন্তু তোমরা ভিজিট করতে পারো রোডসাইড কিচেন। বাকি সব কিছু যেহেতু ভালো, আই হোপ যে তোমাদের ভালো একটা সময় কাটবে। সো তাদের যে মেইন ফটো যেটা ফুডের তারা অনলাইনে দিয়ে রেখেছে, সেটা আমি ফার্স্টেই দিয়ে দিয়েছি, এবং এটা রিয়েল ফটো যেটা আমরা তুলেছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।